আমার বাড়ির সামনে দিক থেকে গরু নিয়ে যাবো? হ্যাঁ, মোর বাড়ির সামনে থেকে হাই রোড পাইছি না ন্যাশনাল রোড পাইছি? তোর বাড়ির সামনের দিক দিয়ে তো রাস্তাটা আছে, তো কোন দিক দিয়ে নিয়ে যাবো গরুটা? আমি তোর বাড়ির সামনের দিক দিয়ে তো নিয়ে যাম। ওই অত শত বুঝো না, মোর বাড়ির সামনে দিয়ে তুই নিয়ে যাবো না মানে নিয়ে যাবো না গরু। আর তুই মোর জায়গার উপর কোনোদিনও পা দিবা না। বিশাল বড় মস্তান হয়ে গেছি নাকি? নিজেকে কি ভাবিস পাড়ার মস্তান? মই এই দিক দিয়ে গরু নিয়ে যাম, এই দিক দিয়ে গরু নিয়ে যাম। হ্যাঁ তুই খবরদার মোর জায়গার উপর গরু নিয়ে যাবো না। তোরে তুই মোর জায়গার উপর যাবো তুই। তোরে জায়গাটা আছে বুঝি একলা তুই নিয়ে যাবো। বাপরে বাপ, এমা রোজ রোজ ঝগড়া ঝাঁটি আর সহ্যই করে যায়নি। শুনি শুনি কানলা পুচ্ছি গেল। ঠিকই কইছি দা, এমার রোজ রোজ একই নাটক। এত কেউ ঝগড়া করে নাকি? এমার ঝগড়া ঝাঁটি দেখি দেখি পাড়ার ছোট ছোট চেঁড়াগুলো না ঝগড়া শিখে যায়। শুনো ভাতিজা, আমরা আগে এরকম ছিল নি, আমরা আগে খুবই মিল ছিল। আমার সম্পর্কটা ছিল কি শ্রী রাম লক্ষণের মতন। হ্যাঁ দীপু বেটা, বাড়ির থেকে কোনো ঠিনা যাবো না কিন্তু। আর ভাইটাকে দেখিস